সুপ্রিয় সুধী, পাঠ করে শোনাচ্ছি কবি জসিমউদ্দিনের বিখ্যাত কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ। কবি কাব্যগ্রন্থের শুরুতেই নিবেদন করেছেন, এই গ্রন্থের চরিত্রগুলি সবই গ্রাম্য। আমরা যেভাবে ভাবি তাহারা সেভাবে ভাবে না। আমাদের হইতে তাহাদের জীবন একেবারে ভিন্ন রকমের। তাই গ্রন্থের চরিত্রগুলির ভিতরে কথোপকথন জুড়িতে আমি যতদূর পারিয়াছি তাহা গ্রাম্য রাখিতে চেষ্টা করিয়াছি। এই জন্য আমি প্রাচীন পল্লী কবিদের অনেক পদ কোনো কোনো চরিত্রের কথোপকথনে জুড়িয়া দিয়াছি। এই গ্রন্থের পল্লী গানগুলি বাংলার বিভিন্ন জেলা হইতে সংগ্রহ করা হইয়াছে। আমার এই গ্রাম্য কাহিনী কাহারও ভালো লাগিবে নাকি ভালো লাগিবে না জানি না। শুনিয়াছি কাহারও কাহারও আমার লেখা ভালো লাগে। তাহাদেরই ভরসায় অতি সংকোচের সহিত এই কাব্যগ্রন্থ প্রকাশ করিলাম। তাহলে চলুন শুরু করা যাক। পর্ব ১। বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে ক্ষীর নদী, উইরা যাওয়ার সাথ ছিল, পাংখা দেয় নাই বিধি। এটি একটি রাখালি গান। এই এক গাঁও ওই এক গাঁও, মধ্যে ধুধু মাঠ, ধান কাউনের লিখন লিখি করছে নিতুই পাঠ। এ গাঁও যেন ফাঁকা ফাঁকা, হেথায় হোথায় গাছ, গেঁয়ো চাষির ঘরগুলি সব দাঁড়ায় তারিখ বাজ। ওগায় যেন জমাট বেঁধে বনের কাজল কায়া, ঘরগুলিরে জড়িয়ে ধরে বাড়ায় ঘরের মায়া। এ গাঁও যেন ও গাঁওর দিকে, ও গাঁও এ গাঁর পানে, কতদিন যে কাটবে এমন কেই বা তাহা জানে। মাঝখানেতে জলির বিলে, জলে কাজল জল, বক্ষে তাহার জল কুমুদি মেলছে শতদল। এগার ওগার দুহাত হতে পদ দুখানি এসে, জলির বিলের জলে তারা পদ্ম ভাষায় হেসে। কেউ বা বলে, আদ্যিকালের এই গাঁর এক চাষি, ওই গাঁর এক মেয়ের প্রেমে গলায় পড়ে ফাঁসি। এ পথ দিয়ে একলা মনে চলছিল ওই গাঁয়ে, ও গাঁর মেয়ে আসছিল সে নুপুর পরা পায়ে। এইখানেতে এসে তারা পথ হারায়ে হায়, জলির বিলে ঘুমিয়ে আছে জল কুমুদির গায়ে। কেই বা জানে হয়তো তাদের মাল্য হতেই খসি, শাপলা লতা মেলছে পরাগ জলের উপর বসি। মাঠের মাঝে জলির বিলের জলো রঙের টিপ, জ্বলছে যেন এগার ওগার বিরহেরি দ্বীপ। বুকে তাহার এগার ওগার হরেক রঙের পাখি, মিলায় সেথা নতুন জগৎ নানান সুরে ডাকি। সন্ধ্যা হলে এগার পাখি এগাও পানে ধায়, ওগার পাখি এগাঁয় আসে বনের কাজল ছায়। এগার লোকে নাইতে আসে, ওগার লোকও আসে
জলির বিলের জলে তারা জলের খেলায় ভাসে। এ গাঁও ও গাঁও মধ্যে তো দূর, শুধুই জলের ডাক। তবু যেন এ গায় ও গায় নাইকো কোনো ফাঁক। ওগার বধূ ঘট ঘড়িতে যে ঢেউ জলে জাগে, কখন কখন দোলা তাহার এ গায় এসে লাগে। এগার চাষি নিঘুম রাতে বাঁশের বাঁশির সুরে ওই না গাঁয়ের মেয়ের সাথে গহন ব্যথায় ছুড়ে। এ গাঁও হতে ভাটির সুরে কাঁদে যখন গান, ওগার মেয়ে বেড়ার ফাঁকে বাড়ায় তখন কান। এ গাঁও ও গাঁও মেশামেশি কেবল সুরে সুরে, অনেক কাজে এরা ওরা অনেক খালি দূরে। এগার লোকে দল বাঁধিয়া ওগার লোকের সনে, কাইজা ফ্যাসাদ করেছে যা জানেই জনে জনে। এগার লোকও করতে পরক ওগার লোকের বল, অনেক বাড়ি লাল করেছে জলির বিলের জল। তবুও ভালো এ গাঁও ও গাঁও, আর যে সবুজ মাঠ, মাঝখানে তার ধুলায় দোলে দুখান দীঘল বাট। দুই পাশে তার ধান কাউনের অথই রঙের মেলা, এগার হাওয়ায় দোলে দেখি ওগায় যাওয়ার ভেলা। এক কালা দাঁতের কালি জাদা কলম লেখি, আর এক কালা চক্ষের মণি জাদা দইনা দেখি। ও কালা ঘরে রইতে দিলি না আমারে। মুর্শিদা গান। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুকান সরু, গা খানি তার সাঙ্গন মাছের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কেগো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার জড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করছে জয়। সোনায় যে জন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোয় যে জন আলো বানায় ভুলায় সবার মন, তারির পথ রজের লাগি লুটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাও। আগ্রাতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শাল সুন্দি বেত যেন ও সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও, পাগাল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা, কেউ দেখেছ হেন? যদিও রূপা নয়কো রূপাই, রূপার চেয়ে দামি, এককালেতে ওরই নামে সব গাঁ হবে নামি।
চন্দনেরও বিন্দু বিন্দু কাজলেরও ফোঁটা, কালিয়া মেঘেরও আরে বিজলির ছটা। মুর্শিদা গান। ওই গাঁখানি কালো কালো, তারই হেলান দিয়ে ঘরখানি যে দাঁড়িয়ে হাসে সোনের সানির দিয়ে। সেইখানি এক চাষির মেয়ে, নামটি তাহার সোনা, সাজু বলেই ডাকে সবে, নাম নিতে যে গোনা। লাল মোরগের পাখার মতো ওড়ে তাহার শাড়ি, ভোরের হাওয়া যায় যেন গো প্রভাতী মেঘ নারী। মুখখানি তার ঢলো ঢলো ঢলেই যেত পড়ে, রাঙা ঠোঁটের লাল বাঁধনে না রাখলে তাই ধরে। ফুল ঝরঝর জন্তি গাছে জড়িয়ে কেবা শাড়ি, আদর করে রেখেছে আজ চাষিদের ওই বাড়ি। যে ফুল ফোটে সোনের ক্ষেতে, ফোটে কদম গাছে, সকল ফুলের ঝলমল গা ভরি তার নাচে। কচি কচি হাত পা সাজুর, সোনায় সোনার খেলা, তুলসী তলায় প্রদীপ যেন জ্বলছে সাজের বেলা। গাঁদা ফুলের রং দেখেছি আর যে চাঁপার কলি, চাষি মেয়ের রূপ দেখে আজ তাই কেমনে বলি। রামধনুকে না দেখিলে কি বা ছিল ক্ষোভ, পাটের বনের বউ ডুবানি নায়িক দেখার লোভ। দেখেছি এই চাষির মেয়ের সহজ গেঁয়ো রূপ, তুলসী ফুলের মঞ্জরি কি দেব দেউলের ধূপ। দু একখানা গয়না গায়ে সোনার দেবালয়ে, জ্বলছে সোনার পঞ্চপ্রদীপ, কার বা পূজা বয়ে। পড়শিরা কয় মেয়ে তো নয়, হলদে পাখির ছা, ডানা পেলেই পালিয়ে যেত ছেড়ে তাদের গাঁ। এমন মেয়ে বাবা তো নেই, কেবল আছেন মা। গাঁওবাসীরা তাই বলে তাই কম জানিত না। তাহার মতন চেকন সেওই কে কাটিতে পারে, নকশি করা পাকান পিঠায় সবাই তারে হারে। হাঁড়ির উপর চিত্র করা শিকেই তোলা ফুল, এই গাঁয়েতে তাহার মতো নাইকো সমতুল। বিয়ের গানে ওরি সুরে সবারই সুর কাঁদে, সাজু গাঁয়ের লক্ষ্মী মেয়ে বলে কি লোক সাদে। কানা দেয়ারে তুই না আমার ভাই, আরো ফুটিক ঢলক দে, চিনার ভাত খাই। মেঘ রাজার গান। চৈত্র গেল ভীষণ খরায়, বসে রোদে ফাটে, এক ফোঁটা জল মেঘ চোঁয়ায়ে নামলো না গাঁর বাটে। ঢোলের বেছন ঢোলে চাষির, বয়না গরু হালে, লাঙল জোয়াল ধুলায় লুটায় মোর্চা ধরে ফালে। কাঠ ফাটা রোদ মাঠ বাটা বাট আগুন লয়ে খেলে, বাউকুরানি উড়ছে তার ঘূর্ণি ধুলি মেলে। মাঠখানি আজ শূন্য খাঁ খাঁ, পথ যেতে দম আটে, জল মানবের নাইকো সারা কোথাও মাঠের বাটে। শুকনো চেলা কাঠের মতো শুকনো মাঠের ভেলা, আগুন পেলেই জ্বলবে সেটায় জাহান্নামের খেলা। দরগাতলা দুগ্ধে ভাসে, সিন্নি আসে ভারে, নইলা গানের ঝংকারে গাঁও কাঁদছে বারে বারে। তবুও গায়ে নামলো না জল, গগনখানা ফাঁকা, নিঠুর নীলের বক্ষে আগুন করছে যেন খাঁ খাঁ। উঠছে ডাকে বাজ পক্ষী আজরাইলের ডাক, ঘর দরজাল আটছে বুঝি
সিঙ্গাই দিয়ে হাঁক। এমন সময় ওই গাঁ হতে বদনা বিয়ের গানে গুটি কয়েক আসলো মেয়ে এই না গাঁয়ের পানে। আগে পিছে 5টি মেয়ে, 5টি রঙে ফুল, মাঝের মেয়ে সোনার বরণ, নাই কোথা তার দুল। মাথায় তাহার কুলোর উপর বদনা ভরা জল, তেল হলুদে কানায় কানায় করছে ছলাচ্ছল। মেয়ের দলে বেরিয়ে তারে চিকন সুরের গানে, গায়ের পথে যায় যে বলে বদনা বিয়ের মানে। ছেলের দলে পড়ল সারা, বৌরা মিঠে হাসে, বদনা বিয়ের গান শুনিতে সবাই ছুটে আসে। 5টি মেয়ের মাঝের মেয়ে লাজে যে যায় মরি, বদনা হতে ছলাৎ ছলাৎ জল যেতে চায় পড়ি। এ বাড়ি যায় ও বাড়ি যায় গানে মুখর গাঁ, ঝাঁকে ঝাঁকে উড়ছে যেন রাম শালিকের ছা। কালো মেঘা নামো নামো, ফুল তোলা মেঘ নামো, ধুলোট মেঘা তুলোট মেঘা তোমরা সবে ঘামো। কানা মেঘা টলমল 12 মেঘার ভাই, আরো ফুটিক ঢলক দিলে চিনার ভাত খাই। কাজল মেঘা নামো নামো, চোখের কাজল দিয়া, তোমার ভালে টিপ আঁকিব মোদের হলে বিয়া। আড়িয়া মেঘা হাড়িয়া মেঘা, হরিয়া মেঘার নাতি, নাকের নলক বেচিয়া দিব তোমার মাথার ছাতি। কৌটা ভরা সিঁদুর দিব সিঁদুর মেঘের গায়ে, আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। দেয়ারে তুমি অধরে অধরে নামো, দেয়ারে তুমি নিশালে নিশালে নামো। ঘরের লাঙ্গল ঘরে রইল, হাইলা চাষা রইদি মইল, দেয়ারে তুমি অরিশাল বদনে ঢলিয়া পড়ো। ঘরের গরু ঘরে রইল, ঢোলের পেছন ঢোলে রইল, দেয়ারে তুমি অধরে অধরে নামো। 12 মেঘের নামে নামে এমনি ডাকি ডাকি, বাড়ি বাড়ি চলল তারা মাঙ্গন হাকি হাকি। কেউ বা দিল 1 পোয়া চাল, কেউ বা 6টা খানি, কেউ দিল নুন, কেউ দিল ডাল, কেউ বা দিল আনি। এমনি ভাবে সবার ঘরে মাঙ্গন করি সারা, রূপাই মিয়ার রুসাই ঘরের সামনে এলো তারা। রূপাই ছিল ঘর বাঁধিতে, পিছন ফিরে চায়, 5টি মেয়ের রূপ বুঝি ওই একটি মেয়ের গায়ে। 5টি মেয়ে গান যে গায় গানের মতোই লাগে, একটি মেয়ের সুর তো নয় ও বাঁশি বাজায় আগে। ওই মেয়েটির গঠন গাঠন চলন চালন ভালো, 5টি মেয়ের রূপ হয়েছে ওরির রূপে আলো। রূপাইয়ের মা দিলেন এনে সেরেক খানেক ধান, রূপাই বলে এই দিলে মা থাকবে না আর মান। ঘর হতে সে এনে দিল সেরেক 5 চাল, সেরেক খানেক দিল মেপে সোনামুগের ডাল। মাঙ্গন সেরে মেয়ের দল চলল এখন বাড়ি, মাঝের মেয়ের মাথার বোঝা লাগছে যেন ভারী। বোঝার ভারে চলতে নারে পিছন ফিরে চায়, রূপার 2 চোখ বিধি লগিয়ে সোনার চোখে হায়। লাজ রক্ত হইল কন্যার প্রথম জৈবন। ময়মনসিংহ গীতিকা। আশ্বিনেতে ঝড় হাঁকিল, বাউ ডাকিল জোরে, গ্রাম ভরা ভর ছুটল ঝাপট লটপটা সব করে। রূপার বাড়ির রুসাই ঘরের ছুটল চালের ছানি, গোয়াল ঘরের খাম ধুয়ে তার চাল যে নিল টানি। ওগার বাঁশ 10টা টাকায়, সেগায় টাকায় তোর 13, মধ্যে আছে জলির বিল কি বা তাহে গেরো। বাঁশ কাটিতে চলল রূপাই, কোঁচায় বেঁধে চিরা, দুপুর বেলায় খায় যেন সে মায়ে দিয়াছে কিরা। মাজায় গোঁজা রাম কাটারি, চকচকাচক ধার, কাঁধে রঙিন গামছাখানি দুলছে যেন হার।
মোল্লাবাড়ির বাঁশ ভালো, তার ফাঁপগুলি নয় বড়। খাঁ বাড়ির বাঁশ ডোলা ডোলা করছে কড়মড়। সর্বশেষে পছন্দ হয় শেখের বাড়ির বাঁশ, ফাঁপগুলি তার কাঠের মতো, চেকন চেকন আঁশ। বাঁশ কাটিতে যে রূপাই মারল বাঁশে দা, তল দিয়ে যায় কাদের মেয়ে হলদে পাখির ছা। বাঁশ কাটিতে বাঁশের আগায় লাগলো বাঁশের বাড়ি, চাষি মেয়ের রূপ দেখে তার প্রাণ বুঝি যায় ছাড়ি। লম্বা বাঁশের লম্বা যে ফাঁপ, আগায় বসে টিয়া, চাষিদের ওই সোনার মেজ কে করিবে বিয়া। বাঁশ কাটিতে এসে রূপাই কাটল বুকের চাম, বাঁশের গায়ে বসে রূপাই ভুলল নিজের কাম। ওই মেয়ে তো তাদের গায়ে বদ্দা বিয়ের গানে নিয়েছিল প্রাণ কেড়ে তার চিকন সুরের দানে। খড়ি কুড়াও সোনার মেয়ে, শুকনো গাছের ডাল, শুকনো আমার প্রাণ নিয়ে যাও দিও আখার জাল। শুকনো খড়ি কুড়াও মেয়ে কোমল হাতে লাগে, তোমায় যারা পাঠায় বনে বোঝেনি কেন আগে। এমনিতর কত কথাই উঠে রূপার মনে, লজ্জাতে সে হয় যে রঙিন, আছে বা কেউ শোনে। মেয়েটিও ডাগর চোখে চেয়ে তাহার পানে, কি কথা সে ভাবল মনে সেই জানে তার মানে। এমন সময় পেছন হতে তাহার মায়ে ডাকে, ওলো সাজু, আয় দেখি তোর নদ বেঁধে দেই নাকে। ও মা, একে বেগান মানুষ বসে বাঁশের ঝাড়ে। মাথায় দিয়ে ঘোমটা টানি, দেখছে বারে বারে। খানিক পরে ঘোমটা খুলে হাসিয়া এক গাল বলল, ও কে, রূপাই নাকি? বাঁচবি বহুকাল। আমি যে তোর হইরে খালা, জানিস নে তুই বুঝি? মোল্লাবাড়ির বরু রে তোর মার কাছে নিস খুঁজি। তোর মা আমার খেলার দোসর, যাগে ওসব কথা। এই দুপুরে বাঁশ কাটিয়া খাবি এখন কোথা? রূপাই বলে, মা দিয়েছেন কোঁচায় বেঁধে চিরা। ও মা, ও তুই বলিস কি রে, মুখখানা তোর ফিরা। আমি হেতা থাকতে খালা, তুই থাকবি ভুকে? শুনলে পরে তোর মা মরে বসবে কত রুখে। ও সাজু, তুই বড় মোরগ ধরগে যে বাড়ি, ওই গাহতে আমি এদিক দুদানি এক হাঁড়ি। চলল সাজু বাড়ির দিকে, মা গেল ওই পাড়া। বাঁশ কাটিতে রূপাই এদিক মারল বাঁশে নাড়া। বাঁশ কাটিতে রূপার বুকে ফেটে বেরোয় গান, নলি বাঁশের বাঁশি থেকে মারছে যেন টান। বেছে বেছে কাটল রূপাই ওরা বাঁশের গোড়া, তল্লা বাঁশের কাটল আগা কাল ধোয়ানির জোড়া। বালকে কাটে আলকে কাটে কঞ্চি কাটে শত, ওদিক বসে রূপার খালা রান্ধে মনের মতো। সাজুটাকে তলা থেকে, রূপা ভাইগো এসো। এই কথাটি বলতে তাহার লজ্জারও নাই শেষ। লাজের ভারে হয়তো মেয়ে যেতেই পারে পড়ে। রূপাই ভাবে হাত দুখানি হঠাৎ চেয়ে ধরে। যা হোক, রূপাই বাঁশ কাটিয়া এলো খালার বাড়ি, বসতে তারে দিলেন খালা শীতল পাটি পাড়ি। বদনা ভরা জল দিয়ে আর খড়ম দিল মেলে, পাও দুখানি ধুয়ে রূপাই বসলো বামে হেলে। খেতে খেতে রূপাই কেবল খালার তারিফ করে, অনেক দিনই এমন সালন খায়নি কারো ঘরে। খালাই বলে, আমি তো নয় রেঁধেছে তোর বনে,
লাজে সাজুর ইচ্ছা করে লুকায় আঁচল কোণে। এমনি নানা কথায় রূপার আহার হলো সারা। সন্ধ্যাবেলায় চলল ঘরে, মাথায় বাঁশের ভাড়া। খালার বাড়ির এত খাওয়া, তবুও তার মুখ দেখলে মনে হয় যে সেথা অনেক লেখা দুঃখ। ঘরে ফিরল, রূপা লাগলো তাহার মনে, কি যেন তার হয়েছে আজ বাঁশ কাটিতে বনে। মা বলিল, বাছারে কেন মলিন মুখে চাও? রূপাই কহে, বাঁশ কাটিতে হারিয়ে এলেম দাও। ও তুই ঘরে রইতে দিলি না আমারে। রাখালি গান। ঘরেতে রূপার মন টেকে না যে তরলা বাঁশির পাড়া। কোন বাতাসেতে ভেসে যেতে চায় হইয়া আপন হারা। কে যেন তাহার মনের তরিরে ভাটির করুণ টানে, ভাটিয়াল সোঁতে ভাসাইয়া নেয় কোন সে ভাটার পানে। সেই চিরকেলে গান আজও গাহে, সুরখানি তার ধরি। বিগানা গাঁয়ের বিরহী আমি, বেয়ে আছে যেন তরি। আপনার গানে আপনার প্রাণ ছিঁড়িয়া যাইতে চায়, তবু সেই ব্যথা ভালো লাগে যেন একই গান পুনঃ গায়। ক্ষেত খামারে মন বসে না কো, কাজে কামে নাই সিঁড়ি। মনের তাহার কি যে হলো আজ, ভাবে তাই ফিরি ফিরি। গানের আসরে যায় না রূপাই, সাথীরা অবাক মানে। সারাদিন বসি কি যে ভাবে তার অর্থ সে নিজে জানে। সময়ের খাওয়া অসময়ে খায়, উপসীও কভু থাকে। দিন দিন তোর কি হলো রূপাই, বারবার মায় ডাকে। গেলে কোনোখানে হয়তো সেথায় কেটে যায় সারাদিন। বসিলে উঠে না, উঠিলে বসে না, ভেবে ভেবে তবু ক্ষীণ। সবে হাটে যায় পথ বরাবর, রূপা যায় ঘুরে বাঁকা। খালার বাড়ির কাছে দিয়ে পথ বাঁশ পাতা দিয়ে ঢাকা। পায়ে পায়ে ছাই বাঁশ পাতাগুলো মজমজ করে বাজে। কেউ সাথে নেই, তবু যে রূপাই মরে যায় যেন লাজে। চোরের মতন পথে যেতে যেতে এদিক ওদিক চায়, যদি বা হঠাৎ সেই মেয়েটির দুটি চোখে চোখ যায়। ফিরিবার পথে খালার বাড়ির নিকটে আসিয়া তার কত কাজ পড়ে, কি করে রূপাই দেরি না করিয়া আর। কোনোদিন কহে, খালাম্মা তোমার জ্বর নাকি হইয়াছে? ও বাড়ির ওই কানাই আজিকে বলেছে আমার কাছে। বাজার হইতে আনিয়াছি তাই আছের খানি গজা। বালাই বালাই, জ্বর হবে কেন? রূপাই করিলি মজা। জ্বর হলে কি রে গজা খায় কেহ? এসে কয় তার খালা, গজা খায় না কো, চাহক এখন কিনতে হইল জ্বালা। আচ্ছা না হয় সাজুই খাইবে। ঠেকে ঠেকে রূপা কহে। সাজু যেন তখন লাজে মরে যায়, মাথা নিচু করে রহে। কোনোদিন কহে, সাজু কই ওরে? শোনো কি বা মজা খালা, আজকের হাটে কুড়াইয়ে পেয়েছি দুগাছি পুঁতির মালা। এক ছোঁড়া কয় রাঙা সুতো নেবে, লাগিবে না কোনো দাম। নিলে কি বা ক্ষতি, এই ভেবে আমি হাত পেতে লইলাম। এখন ভাবছি এইসব লইয়া কি হবে মোর কাজ। ঘরেতে থাকিলে ছোট বোনটি সে ইহাতে করিত সাজ। সাজু তো আমার বোনেরই মতন, তারেই না দিয়ে যাই। ঘরে ফিরে যেতে একটু ঘুরিয়া এ পথে আইলু তাই।
এমনি করিয়া দিনে দিন যেতে দুইটি অরুণ হিয়া, এ উহারে নীল বরণ করিয়া দিনে সুতি মালা দিয়া। এর প্রাণ হতে ওর প্রাণে যে লাগিল কিসের ঢেউ, বিভোল কুমার বিভোল কুমারী তারা বুঝিল না কেউ। তারা বুঝল না, পাড়ার লোকেরা বুঝিল অনেকখানি। এখানে ওখানে ছেলে বুড়ো মিলে শুরু হলো কানাকানি। সেদিন রূপাই হাট ফেরা পথে আসিল খালার বাড়ি। খালা তার আজ কথা কয় না কো, মুখখানি যেন হারি। রূপা ভাই এলে, এই বলে সাজু কাছে আসছিল তাই। মায় কয়, ওরে ধারি মেয়ে, তোর লজ্জা সরম নাই? চুল ধরে তারে গুরুম গুরুম মারিল দু তিন কিল। বুঝিল রূপাই এই পথে কোনো হইয়াছে গরমিল। মাথার বোঝাটি না নামায়ে রূপা যেতেছিল পথ ধরি। সাজুর মায়ে যে ডাকিল তাহারে হাতের ইশারা করি। শোনো বাছা কই, লোকের মুখেতে এমন তেমন শুনি, ঘরে আছে মোর বারন্ত মেয়ে জ্বলন্ত এ আগুনি। তুমি বাপু আর এ বাড়ি এসো না। খালা বলে রোষে রোষে। কে কি বলে, তার ঘাড় ভেঙ্গে দিব, রূপা কহে দম কষে। ও সবে আমার কাজ নাই বাপু, সোজা কথা ভালোবাসি। সারা গায়ে আজ ঢিঢি পড়ে গেছে, মেয়ে হলো কুল্লনাশী। সাজুর মায়ের কথাগুলি যেন বঁড়শির মতো বাঁকা, ঘুরিয়া ঘুরিয়া মনে দিয়ে যায় তীব্র বিষের ধাক্কা। কে যেন বাঁশের জোর কঞ্চিতে তাহার কোমল পিঠে মহারোষ ভরে সপাং সপাং বাড়ি দিল গিটে গিটে। টলিতে টলিতে চলিল রূপাই একা গাঁর পথ ধরি। সম্মুখ হতে জোনাকির আলো দুই পাশে যায় সরি। রাতের আধার গলি ভরা বিষে জমাট বেঁধেছে বুঝি। দুই হাতে তাহা ঠেলিয়া ঠেলিয়া চলে রূপা পথ খুঁজি। মাথার ধামায় এখনো রয়েছে দুজোড়া রেশমি চুড়ি। দুপায়ে তাহারে দলিয়া রূপাই ভাঙিয়া করিল গুঁড়ি। হাটের সদাই জলির বিলেতে দুহাতে ছুঁড়িয়া ফেলি। পথ ধুয়ে রূপা বেপথে চলিল, ইটা খেতে পাও মেলি। চলিয়া চলিয়া মধ্য মাঠেতে বসিয়া কাঁদিল কত। অষ্টমী চাঁদ হেলিয়া হেলিয়া ওপারে হইল কত। প্রভাতে রূপাই উঠিল যখন মায়ের বিছানা হতে, চেহারা তাহার আদা হয়ে গেছে চেনা যায় কোনো মতে। মা বলে, রূপাই কি হলো রে তোর? রূপাই কহে না কথা। দুঃখিনী মায়ের পরাণে আজিকে উঠিল দ্বিগুণ ব্যথা। ৭ ৯ মার ৫ ৯, এক রূপাই নয়ন তারা। এমনি তাহার দশা দেখে মায় ভাবিয়া হইল সারা। সানাল পীরের সিন্নি মানিল, খেতে দিল পড়া পানি। দেহের দৈন্য দেখিল জননী, দেখিল না প্রাণখানি। সারা গায়ে মাতা হাত বুলাইল, চোখে মুখে দিল জল। বুঝিল না মাতা বুকের ব্যথার বাড়ে যে ইহাতে বল। আজকে রূপার সকলই আধার, বাড়া ভাতে ওরে ছাই। কলঙ্ক কথা সবে জানিয়াছে, কেউ বুঝি বাকি নাই। জেনেছে আকাশ, জেনেছে বাতাস, জেনেছে বনের তরু। উদাস দৃষ্টি যত দিকে চাহে, সব যেন শুনো মরু। চারিদিক হতে উঠিতেছে সুর, ধিক্কার ধিক্কার। শাঁখের করাত কাটিতেছে তারে, লয়ে কলঙ্ক ধার। ব্যথায় ব্যথায় দিন কেটে গেল,
আসিল ব্যথার সাঁঝ, পূবে কলঙ্কি কালো রাত এলো, চরণে ঝিঝির ঝাঁঝ। অনেক সুখের দুঃখের সাক্ষী বাঁশের বাঁশিটি নিয়ে বসিল রূপাই বাড়ির সামনে, মধ্য মাঠেতে গিয়ে। মাঠের রাখাল, বেদনা তাহার, আমরা কি অত বুঝি? মিছেই মধ্যের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমন দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি যদি কবু শোনা যায় কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজো বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধো বোঝা যায় আধো নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সেই বোল। সে বোন বিহোগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই, ব্যাধের সায়ক বুকে বিঁধিয়াছে, জানে না বেদনায়। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। আমি কেনে বা পীড়িতি রে করলাম, আমার ভাবতে জনম গেল রে, আমার কাঁদতে জনম গেল রে। সে তো চিন্তার সিন্দুর নয়, তারে আমি কপালে পরিব। সে তো ধান নয় চাউল নয়, তারে আমি ডোলেতে ভরিব। আমি কেন বা পীড়িতি রে করলাম, আগে যদি জানতাম আমি প্রেমের এত জ্বালা, ঘর করতাম কদম্বতলা, রহিতাম একেলা রে। আমি কেনে বা পীড়িতি রে করলাম। মুর্শিদা গান। বাজে বাঁশি বাজে, তারই সাথে সাথে দুলিছে সাঁঝের আলো, নাচে তালে তালে জোনাকির হাড়ে, কালো মেঘে রাত কালো। বাজাইলো বাঁশি ভাটিয়ালি সুরে, বাজালো উদাস সুরে, সুর হতে সুর ব্যথা তার যেন চলে যায় কোন দূরে। আপনার ভাবে বিভোল পরাণ অনন্ত মেঘ লোকে, বাঁশি হতে সুরে ভেসে যায় যেন দেখে রূপা দুই চোখে। সেই সুর বেয়ে চলেছে তরুণী, আউলা মাথার চুল, শিথিল দুখান বাহু বাড়াইয়া ছিঁড়িছে মালার ফুল। রাঙ্গা ভাল হতে যতই মুছিছে ততই সিঁদুর জলে, কখনো যে মেয়ে আগে আগে চলে কখনো বা পাছে চলে। খানিক চলিয়া থামিল তরুণী, আঁচলে ঢাকিয়া চোখ, মুছিতে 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 পারে না কি যেন অসহ শোক। করুণ তাহার করুণ কান্না আকাশ ছাইয়া যায়, কি যেন মোহের রং ভাসে মেঘে তাহার বেদন ঘায়। পুনরায় যেন খিলখিল করে একগাল হাসি হাসে, তারি ঢেউ লাগি গগনে গগনে তড়িতের রেখা ভাসে। কখনো আকাশ ভীষণ আঁধার, সব গ্রাসী আছে রাহু, মহাশূন্যের মাঝে ভেসে উঠে যেন দুইখানি বাহু। দোলে দোলে বাহু তারি সাথে যেন দোলে, দোলে কত কথা। ঘরে ফিরে যাও মোর তরে তুমি, সহিও না আর ব্যথা। মুহূর্ত পরে সেই বাহু যেন শূন্যে মিলায় হায়, রামধনু বেয়ে কে আসে ও মেয়ে, দেখে যেন চেনা যায়। হাসি হাসি মুখ গলিয়া গলিয়া হাসি যায় যেন পড়ে, সারা গায়ে তার রূপ ধরে নাকো, পড়িছে আঁচল ঝরে। কণ্ঠে তাহার মালার গন্ধে বাতাস পাগল পাড়া, পায়ে ঋণি ঝিনি সোনার নূপুর বাজিয়া হইছে ছাড়া।
হঠাৎ কে এলো ভীষণ দস্যু, ধরি তার চুল মুঠি। কোন আন্ধার গ্রহপথ পেয়ে শূন্যে সে গেল উঠি। বাঁশি ফেলে দিয়ে ডাক ছেড়ে রূপা আকাশের পানে চায়। আধা চাঁদখানি পড়িছে হেলিয়া সাজুদের ওই গায়। শোনো মাঠে রূপা গড়াগড়ি যায়, সারা গায়ে ধুলো মাখে। দেহেরে ঢাকিছে ধুলো মাটি দিয়ে, ব্যথারে কি দিয়ে ঢাকে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার পাঠের সঙ্গী হওয়ার জন্য।